হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আবার আমার অ্যাভয়েতে চলে এসেছি। তো আজকের বিষয় হলো যে আমার আজকে এই ককাটেল পাখিটা সেল করব, ঠিক আছে? তো আজকের বিষয় যেটা হচ্ছে, আমি এই ককাটেল পেয়ারটা সেল করব। গ্রে কালারে আছে, একদম ফ্রেশ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা থাকে তা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে? তো আমি কেন এই ককাটেলটা সেল করব? তো আমার কাছে মেনলি জায়গা হয়ে যাচ্ছে কম, ঠিক আছে? আমি এটাকে সেল করার পর আরও কিছু লাভ বার্ড, ঠিক আছে, ওখানে একটা লাভ তোমাদের দেখিয়েছিলাম 4টা লাভ বার্ড ছিল। তো লাভ বার্ডের আমি পেয়ার করছি, তার জন্য কিন্তু ককাটেলটা আমাকে সেল করতে হবে। আমি যদি ককাটেলটা সেল না করি তাহলে কিন্তু সে আমি লাভ বার্ডটিকে রাখতে পারবো না। এটা হচ্ছে সবথেকে একটা মূল টপিক। তো অনেক রকম ভাবতে পারে যে আমি এই ককাটেলটি সেল কেন করছি বা কী প্রবলেম হয়তো আছে। না, কোনো প্রবলেম নাই। আমি বললাম তো, আমি বিশ্বাস রাখতে পারো আপনারা, কোনো অসুবিধা নাই। তুমি ওদের মানে হেলথটা দেখে নাও কীরকম কোয়ালিটি আছে। এইদিকে যেটা আছে মানে লেফট, সেটা হচ্ছে যেটা ডান দিকে আছে ওটা হচ্ছে মেল, আর বাম দিকেটা হচ্ছে ফিমেল। তোমরা অবশ্যই বুঝতেই পারছো, দেখো কোনো অসুবিধা নাই। মানে ওরা মানে মিটিং মুডে আছে প্রায়। দেখো, দেখার পর নাও, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নাই। যদি ভালো লাগে তাহলেই নয়। আমি বলবো না যে না নিতেই হবে, আমি কখনোই বলবো না যে নিতেই হবে, ঠিক আছে? আর এদের খাবার সেই নর্মাল। আর আমি এদের দাম রেখেছি 3300 টাকা পেয়ার। দেখো ওটা কিন্তু মানে যেটা দাগ দেয়, মানে যেটা হচ্ছে সিটি, সেটা কিন্তু আছে, মানে ওটা মেল। তোমরা খুব ভালো করে বুঝতে পারছো যে ওটা কিন্তু ফিমেল, ঠিক আছে? না সরি, মেল। আর আমি এদের দাম রেখেছি 3300 টাকা। তোমরা যদি কেউ নিতে চাও, ইচ্ছুক, তাহলে হয়তো বার্গেনিং হয়ে যাবে টুকটাক, এসে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি এদেরকে বললাম তো, খাবার জল আমি বলে দেবো কী দিই না দিই। অনেকে কী করে যে পাখি নিয়ে আসে, তারপর ওদের খাবার জল আলাদা থাকে। জল খাবার দিয়ে তখন কী হয়, পাখিটা মারা যায়, বা ঠান্ডার জন্য হয়তো মারা যায়। কিন্তু এখন ঠান্ডাটা প্রায় অনেকটাই কমে গেছে, এখন কোনো অসুবিধা নেই, এখন পাখি নিতে পারো, ককাটেল পাখি। আর ককাটেল পাখি সব থেকে বড় ব্যাপার যে ঠান্ডা, তো কোনো অসুবিধা নেই। আসো দেখো, তারপর নাও, ঠিক আছে? তো আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে।